11টা বাজে। কি অবস্থা ভাই? কাজ তো করা হয়নি, এমন ঝড় পড়তেছে, কাজ করা হয়নি। মাছ ধরছেন? না, একটু ঢুকি নামে দিছে। আমার কাজ কিছু না থাকলে বসে দেখি চিতল মাছ ভাসতেছে নাকি, দেখো তো। চিতল মাছ ভাসতেছে নাকি, দেখো তো মাছখানে। পাতাও মনে কর, ওইছে না, পাতা পাতা। জোয়ার হ্যাঁ, পাতা। জোয়ার ঢুকতেছে, দেখছ? হ্যাঁ। হুম।